আসসালামু আলাইকুম। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করছি এসএসসি বোর্ড কোশ্চেন সলিউশন কানেক্টরস। বন্ধুরা, কানেক্টরস অনেক ইজি একটা টপিকস। এটা 8 থেকে শুরু করে 8 মানে জেএসসি, এসএসসি এবং এইচএসসি সবগুলো ক্লাসে এটা আছে এবং পরীক্ষাতেও এটা আসে। এটা আপনাকে শিখতে গেলে আগে বাংলা অর্থটা খুব ভালো মতো বুঝতে হবে। বাংলা অর্থটা যদি ভালো মতো বুঝতে পারেন তাহলে কানেক্টর করাটা আপনার কাছে সব থেকে বেশি সহজ হবে। এখানে সলভ করবো ঢাকা বোর্ড 2016 সালের কোশ্চেনটি। আমি নর্মালি কানেক্টরের সবগুলো ভিডিও আপলোড করেছি, কিন্তু আমার এক স্টুডেন্ট রিকোয়েস্ট করছে, স্যার 16 সালের বোর্ডগুলো একটু দিয়ে, এজন্য আমি আবার পুনরায় 16 সালের বোর্ডগুলো সলভ করে দিচ্ছি। গোল্ড ইজ এ প্রেসিয়াস মেটাল। স্বর্ণ হলো একটা কি মূল্যবান ধাতু। দেয়ার আর মেনি মেটালস চিপার গোল্ড। স্বর্ণ হলো একটা কি মূল্যবান ধাতু, অনেক ধাতু আছে গোল্ড। তাহলে আপনি এখানে একটু খেয়াল করেন, অনেক ধাতু আছে, দেয়ার আর মেনি মেটালস চিপার। চিপার মানে সস্তা। তাহলে আপনি এখানে তুলনা করলেন না, তাহলে তুলনা করতে কোন কানেক্টর ইউজ করা হয়? দেন ইট ইজ বেটার দেন মি, বা গোল্ড ইজ বেটার দেন কোন একটা ধাতু বলেন, আয়রন। ওকে, মানে এখানে তাহলে যেটা আপনি এখানে কম্পেয়ার করলেন চিপার সস্তা, তাহলে তুলনা করতে কোন কানেক্টর ইউজ করা হয়? দেন। তাহলে আমরা এ নাম্বারে লিখব দেন। ওকে, পরের তাহলে দেয়ার আর মেনি মেটালস, অনেক ধাতু আছে, চিপার সস্তা দেন গোল্ড স্বর্ণের থেকে, বাট লুক লাইক ইট, কিন্তু দেখা এটা কি ঠিক স্বর্ণের মতো। দে গ্লিটার, তারা উজ্জ্বল বা জলে, উজ্জ্বলতা বা জ্বলা। ওয়েল ফেড ইন কোর্স অফ টাইম। কোর্স মানে হলো ক্রমধারা, সময়, অর্থাৎ গ্লিটার তারা উজ্জ্বল বা যেগুলো প্রজ্বলিত হয় বা উজ্জ্বল দেখায় ভালো, এগুলো খুব উজ্জ্বল বা এটা উজ্জ্বলতা দেখা খুব ভালো। ফেড ইন কোর্স অফ টাইম, তাহলে আপনি বলেন এগুলা বাংলাটা কি হলো? এগুলা উজ্জ্বল দেখায় কিন্তু সময়ের সাথে এগুলা কি হয়? বিবর্ণ হয়ে যায়। আবার বলি, এগুলো দেখায় উজ্জ্বল কিন্তু, এখন দেখেন আপনি বাট এবং এন্ড কখন বসে? যদি সম্পূর্ণ উল্টো অর্থ বোঝানো হয় তাহলে বাট বসে, আর যদি দুটো সিমিলারিটি বোঝানো হয় তাহলে এন্ড বসে। তাহলে আপনি কি এটা বলছেন যে এগুলা উজ্জ্বল, এখানে বললেন যে উজ্জ্বল, এখানে বললেন বিবর্ণ হওয়া। উজ্জ্বল আর বিবর্ণ হওয়া কি এক জিনিস? ঠিক একটা একটা সম্পূর্ণ উল্টা। যদি ঠিক একটা একটা সম্পূর্ণ উল্টা হয় তাহলে বাদ বসে। যেমন সে হয় অসৎ, সে গরিব। সে গরিব কিন্তু সৎ, ঠিক উল্টা। যদি সিমিলারিটি হয় তাহলে এন্ড বসে, আর ঠিক উল্টা হলে বাদ বসে। যদি এখানে উল্টা তাহলে এখানে কিন্তু কি হবে? বাদ হবে। পরের বাক্যটি, অ্যাকচুয়ালি দেয়ার আর মেনি পিপুল, প্রকৃতপক্ষে অনেক লোক আছে, ইন আওয়ার সোসাইটি, আমাদের সমাজে, আর আউটওয়ার্ডলি জেন্টেল এন্ড নাইস। তাহলে আমাদের সমাজে অনেক লোক আছে কি বাহ্যিক, এটা অর্থ আউটওয়ার্ডলি বাহ্যিক ভাবে, মানে বাইরে থেকে দেখলে মনে হয় কি খুব ভদ্র নম্র। আমাদের সমাজে প্রকৃতপক্ষে অনেক লোক আছে, আমাদের সমাজে হয় বাহ্যিক ভাবে মনে হয় শান্ত এবং সুন্দর। তাহলে কি লেখা যায়? যারা হয়, আমাদের সমাজে কিছু লোক আছে যারা বা যাদেরকে বলা হয়। এই দ্বারা কোন ক্যারেক্টার বলা হয়? হু। তাদেরকে মনে হয় কি হু আর আউটওয়ার্ডলি জেন্টেল এন্ড নাইস, তাদেরকে মনে হয় কি যে বাহ্যিকভাবে মনে হয় কি তারা ভদ্র এবং শান্ত। বাট ড্যাশ পিরিয়ড অফ টাইম দেয়ার রিয়েল আইডেন্টিটি ইজ রিভিলড। এটা হচ্ছে রিভিলড উচ্চারণটা। বাট ড্যাশ এ পিরিয়ড অফ টাইম, অর্থটা খেয়াল করেন। বাট এ পিরিয়ড অফ টাইম দেয়ার রিয়েল আইডেন্টিটি ইজ রিভিলড। তাহলে এ পিরিয়ড অফ টাইম একটা সময় পরে, এই পিরিয়ড অফ টাইম আমরা কিন্তু চলে আসছে, তাহলে পরে দ্বারা কোন অর্থটা বোঝানো হয়? আফটার। আফটার আ পিরিয়ড অফ টাইম একটা সময় পরে দেয়ার রিয়েল আইডেন্টিটি ইজ রিভিলড, তাদের সত্যিকার এটা কি প্রকাশ পায়। ড্যাশ অল দ্য গ্লিটার্স ইজ নট। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং চকচক করিলে স্বর্ণ হয় না। সো সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।